বন্যায় পানি উঠেছে কবরস্থানেও, তাই দাফন করতে শুকনো মাটির জন্য অপেক্ষা করতে হয় দুদিন। পড়াশোনায় অর্জন করা সার্টিফিকেট চোখের সামনেই তলিয়ে গেছে পানির স্রোতে। কেউ কেউ সহায় সম্বল হারিয়েছেন এক নিমেষেই। কারো দোকানপাটে পানি ঢুকে ভঙ্গ হয়েছে স্বপ্ন। চট্টগ্রামের সাতকানিয়ায় স্মরণকালের ভয়াবহ বন্যার কারণে তৈরি হয়েছে এমন নানান করুণ গল্প, জানাচ্ছেন জোবায়ের মঞ্জুর, আর ছবি তুলেছেন হারুনুর রশিদ। চট্টগ্রামের সাতকানিয়ার ভোয়ালিয়াপাড়ার বাসিন্দা বৃদ্ধ নুরুল ইসলাম বার্ধক্যজনিত কারণে মারা গেছেন মঙ্গলবার রাতে। কিন্তু কবরস্থানে বানের পানি উঠায় দুদিন ধরে তাকে দাফন করা যায়নি, রেখে দিতে হয় ফ্রিজারে। অবশেষে পানি নামায় বৃহস্পতিবার বিকেলে দাফন করা হয় তাকে। স্মরণকালের ভয়াবহ বন্যার কারণে এমন অনেক করুণ গল্প তৈরি হয় সাতকানিয়ার পথে পথে। কারো বাড়িঘরে পানি উঠে তলিয়ে যায় সবকিছু, নষ্ট হয় আসবাবপত্র, স্রোতে ভেসে গেছে কত মূল্যবান জিনিস। কারো মুখে খাবার জোটেনি দুদিন, নিঃস্ব অনেক মানুষ। সার্টিফিকেট ঘরে যা আছে, দলিল পত্র, জরুরি জিনিস যা আছে সবকিছু তো নিয়ে গেছে। ফ্রিজ ক্ষতি হয়েছে, ক্ষতি হয়েছে। খানার অবস্থা বেশি দুর্গম, মানুষ খেতে পারতেছে না, ভালো করে রান্না করার অবস্থাও নাই। এমন বানের তোড় কয়েক দশকের মধ্যে দেখেনি সাতকানিয়ার মানুষ। তাতে তলিয়ে যায় উপজেলার সব ইউনিয়ন। এতে বাড়িঘরের পাশাপাশি দোকানপাটে পানি ঢুকে নষ্ট হয়েছে অনেকের স্বপ্ন। পুঁজি হারিয়ে কেউ হয়েছে নিঃস্ব, তাতে কিভাবে ঘুরে দাঁড়াবে সেটিরও যেন দিশা পাচ্ছেন না তারা। এই বিশাল ক্ষতি স্যার, আমাকে 1 লাখ টাকার মতন ক্ষতি হয়ে গেছে। এখন আমরা কি করবো, খাওয়ার উপযোগ্য না, ব্যাগে নষ্ট হয়ে গেছে। এখন তো বলতে গেলে এগুলো তো এই ক্ষতিপূরণ থেকে ওঠার সম্ভাবনা একেবারে খুবই কম, মানে যে যতটুকু টান দেখ না কেন। তবে এমন নিদারুণ কষ্টের মাঝেও দেখা মেলে কিছু মানবিক মানুষের। বুক সমান পানি মারিয়ে খাদ্য সহায়তা নিয়ে কেউ ছুটে যাচ্ছেন বানবাসীদের দুয়ারে, কেউ নৌকায় করে বাড়িয়ে দিচ্ছেন সহায়তার হাত। যদিও পর্যাপ্ত সরকারি সহায়তা না পাওয়ার অভিযোগ করেছেন স্থানীয়রা। এখন পর্যন্ত আমরা বাইরে আশ্রয় নিছি, এ পর্যন্ত আমাদের সরকারিভাবে কোনো ত্রাণ আমরা এখনো পাই নাই। সরকারি ত্রাণ সহায়তা এখনো আসে নাই, পৌঁছায় নাই। এলাকা ভিত্তিক বাইরা আমরা সবাই মিলে যতটুকু পারতেছি ততটুকু। পানিতে ভেসে প্রাণ গেছে কয়েকজনের। তবে বন্যায় উপজেলায় কি পরিমাণ ক্ষতি হয়েছে তার সঠিক হিসাব পেতে লাগবে আরও কয়েকদিন। জোবায়ের মঞ্জুর, চ্যানেল 24, সাতকানিয়া, চট্টগ্রাম।